আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে শুকনার উপরে ট্যাংরা মাছ ধরা দেখাবো। তো দেখতেছেন জাল থেকে ট্যাংরা মাছ ছাড়াইতেছে অলরেডি। প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ আটকাইছে। হালকা বৃষ্টি হয়েছিল আর এই চরের উপরে হালকা পানি হয়েছিল বৃষ্টির সাথে। তো সেই সব বৃষ্টির পানিতে দেখতেছেন যে কীভাবে ট্যাংরা মাছ আটকাইছে জালে। তো সেই মাছগুলো ছাড়াইতেছে, যেখানে আছে 3টা 4টা এক জায়গায়। এই প্রত্যেকটা জায়গায় এরকম মাছ আটকানো জালের সাথে। তো এই যে এখানে আছে 3-4টা, মানে সব জায়গায় এরকম মাছ আটকানো আছে। সব মাছগুলো এখন সারে সারে নেওয়া হবে আর কি। পুরো জালে এরকম মাছ আছে। এই যে এখানে দেখতেছেন কয়েকটা, মানে অনেক মাছ একদম শুকনার উপরে মাছগুলো সব আটকাইছে। আর এই যে দেখতেছেন এখানে আছে 4-5টা। তো এখন আপনাদেরকে পুরো জালের মাছটা আমি দেখাই দিতেছি, কারণ সারাই তো অনেক সময় লাগে, তো ভিডিও অনেক লং বা বড় হয়ে যাবে, তাই আপনাদেরকে আমি নিজেই দেখাইতেছি পুরো জালের মাছগুলো এইভাবে আটকানো আছে পুরো জালটায়। আশা করি ভালো লাগবে। সাইকেল ফোন দিছি হবে আমার তে ফোন দেওয়া হয়েছে। খালো হ্যাঁ ও তন্তু না ভিডিও में हम ढोके ওই হেডি কই তো ভিডিও में ঢুকছি ওই তো কত ঢুকছে, কত বছরের আছে। উড়া উড়া এখন মশিনটা হে চিন্তা করতেছে আমি কি এলাম